ভেবেছিনু মনে মনে দূরে দূরে থাকি, চিরজন্ম সঙ্গপানে উজিব একাকী। কেহ জানিবে না মোর গভীর প্রণয়, কেহ দেখিবে না মোর অশ্রুবারিচয়। নমস্কার। আজ 25শে বৈশাখ। এই গানটির মধ্যে দিয়ে কবিগুরুকে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদেরকে জানাই রবীন্দ্র জয়ন্তীর আন্তরিক শুভেচ্ছা। রবীন্দ্রনাথ বাঙালিদের আবেগ, অহংকার, গর্ব। শুধু বাঙালি নয়, গোটা বিশ্বের কাছেই তিনি পরিচিত বিশ্বকবি হিসেবে। সে কথা আমাদের কারোরই অজানা নয়। তিনি একাধারে যেমন ছিলেন কবি, ঔপন্যাসিক, নাট্যকার, প্রবন্ধকার, চিত্রশিল্পী এবং সঙ্গীত স্রষ্টা, তেমনি আর একদিকে ছিলেন দেশপ্রেমিক। হয়তো আর 5 জন বিপ্লবীদের মতন বাইরে বেরিয়ে তিনি বিদ্রোহ করেননি, কিন্তু তিনি বিদ্রোহ করেছিলেন তার কলমের মধ্যে দিয়ে। তিনি বিপ্লবীদের জন্য রচনা করেছিলেন দেশাত্মবোধক গান, ত্যাগ করেছিলেন নাইট উপাধি। জাতীয় সঙ্গীত জনগণ মন সৃষ্টি করে সমগ্র ভারতবাসীকে তিনি একই সূত্রে বেঁধে দিয়ে গেছিলেন। আমাদের জীবনের সুখ দুঃখ, আবেগ, প্রেম, ভালোবাসা সব কিছুর জন্যই তিনি হৃদয় থেকে যে গান কবিতা রচনা করে গেছেন তা আজও সযত্নে লালিত আমাদের হৃদয়ে। কবিগুরু সব সময় অন্ধবিশ্বাস ও সংকীর্ণতার বিরুদ্ধে সোচ্চার ছিলেন। তিনি চেয়েছিলেন এক মুক্ত মনের আকাশ। আজ এই সুন্দর দিনে বাঙালি তথা পশ্চিম বাংলার মানুষের কাছে আরও একটা গুরুত্বপূর্ণ দিন। আজ আমরা পেতে চলেছি এক নতুন সরকার। তাদের জন্য রইল গোটা পশ্চিমবঙ্গবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের বাংলা যেন আবার ফিরে পায় তার ঐতিহ্যকে, যেখানে থাকবে না কোনো হিংসা, কোনো মেয়ের আত্মসম্মান রক্ষার আর্তনাদ, থাকবে না কোনো সন্তানহারা মায়ের চোখের জল। প্রকৃত শিক্ষার আলোয় আলোকিত হয়ে উঠুক আমার সোনার বাংলা। মানুষের প্রতি মানুষের ভালোবাসা থাক অটুট। আজকের এই সুন্দর দিনে আসুন আমরা সবাই রবি ঠাকুরের দর্শন ও সাহিত্যকে আমাদের জীবনে ধারণ করি এবং একটা সুন্দর, উদার ও মানবিক সমাজ গড়ে তুলে দিয়ে যাই আমাদের আগামী প্রজন্মকে। পরিশেষে কবিগুরুর ভাষায় বলতে চাই, চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরি, বসুধারে রাখে নাহি খণ্ড ক্ষুদ্র করি। যেথা বাক্য হৃদয় উৎস মুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে, যেথা নির্ধারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্রবিধ চরিতার্থতায়, যেথা তুচ্ছ আচারের মরুবালিকা রাশি, বিচারের স্রোতপথ ফেলে নাহি গ্রাসী, পৌরুষেরে করেনি শতধা, নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা। নিজ হস্তে নির্দয় আঘাত করি পীত, ভারতের সেই স্বর্গে কর জাগরিত। নমস্কার।